শরীরের নাম মহাশয়। আজকে আমাদের অতিথি ডক্টর অর্জুন দাশগুপ্ত, যিনি হেড করছেন ইএনটি ডিপার্টমেন্ট সিএমআরআইতে। স্যার, একটা খুব কমন ডিজিজ, যেটা অনেকে ডিজিজ বলে জানেন বা জানেন না, স্লিপ অ্যাপনিয়া, যে রাত্রিবেলা ঘুমের ঘোরে নাক ডাকা। তো স্যার, এই ঘুমের ঘোরে নাক ডাকাটা, এটা আপনি মনে করছেন অ্যাজ অ্যান ইএনটি সার্জন কতটা বিপজ্জনক হতে পারে বা কি প্রিকশনস নেওয়া উচিত? এই ধরনের টপিকের ওপরে আমি 1 ঘন্টাও বলতে পারি আর কি। ছোট করে 5 মিনিটের মধ্যে বলার চেষ্টা করছি। সেটা হচ্ছে মোটামুটি বেশিরভাগ অ্যাডাল্টরা নাক ডাকে, এবং যদিও ছেলেরা একটু বেশি, কিন্তু ছেলে মেয়ে দুজনেই কিন্তু নাক ডাকে। তো নাক ডাকা আমাদের এখানে প্রথম কথা কতগুলো মিসনোমার আমরা ভেঙে দিই। সেটা হচ্ছে লোকে ভাবে মহিলারা নাক ডাকে না, ভুল কথা, ছেলে মেয়ে সমান নাক ডাকে। 2 নম্বর হচ্ছে লোকে ভাবে নাক ডাকাটা বেশ সেটা সুন্দর করে ভালো ঘুমোচ্ছে, নাক ডাকিয়ে ঘুমোচ্ছে, সেটা সবসময় যে সত্যি তাও নয়। 3 নম্বর হচ্ছে মানে লোকে আমাদের বাঙালিতে, আমি এটা স্টাডি করেছিলাম যে অন্যান্য যে বিভিন্ন ল্যাঙ্গুয়েজ, ধরুন তেলেগু কিংবা মণিপুরি কিংবা হিন্দি, এদের না স্নোরিং কি খারাটে এগুলো আলাদা আলাদা শব্দ আছে, কিন্তু বাংলায় কিন্তু এটা নাক ডাকা। তো এই জন্যেই এটা কিন্তু নাক থেকে হয় না, এটা অ্যাকচুয়ালি হয় হচ্ছে তালু এবং জিভের পেছন দিকটা। তো প্রথম কথাই বলে যাওয়া যে নাক ডাকা হচ্ছে একটা সামাজিক সমস্যা। সামাজিক সমস্যা মানে ইজ এ সোশ্যাল ডিজিজ। এটাকে ছোট করে দেখার কিছু নেই, যে বেড পার্টনার সাথে যে আছে তার উপর বিরাট প্রভাব পড়ে। আমাদের কাছে তারা অনেক সংখ্যক আসে যারা বেসিক্যালি বউ ঘুমোতে পারছে না কি হাজব্যান্ড ঘুমোতে পারছে না এক জায়গায়। তো দ্যাটস আ মোর অফ এ সোশ্যাল প্রবলেম। মানে সেখানে আমাদের কিছু করার আছে হয়তো, কিন্তু ইটস নট এ ডিজিজ অ্যাজ সাচ। কিন্তু সমস্যাটা কোথায় হয়, তাহলে বলতে গেলে তাহলে বুঝতে হবে সেটা হচ্ছে নাকটা কেন ডাকছে। তো নাক তো ডাকছে, আওয়াজ হচ্ছে, তা আমি তোমার সঙ্গে কথা বলছি আমি এই মুহূর্তে, তো আমার তো কোনো ডাকছে না। তো আমি যখন ঘুমিয়ে পড়লাম তখন নাকটা ডাকতে কেন শুরু করলো? তার কারণ ঘুমের মধ্যে আমাদের মাংসপেশিগুলো শিথিল হয়ে যায়। তার মানে এইবার আরও ডিটেলে যাচ্ছি, মানে ঘুমের মধ্যে ধরে নাও আমাদের একটা অ্যাকচুয়ালি 5টা স্টেজ আছে, কিন্তু আমি যদি লাইটলি বলি, একটা লাইট স্টেজ আছে, একটা ডিপ স্টেজ আছে। তো লাইট স্টেজ কি করে বুঝবে? তোমার হাতটা তুলে নিয়ে আমি ফেলে দিলাম, তো হাতটা রয়ে যাবে, কারণ এটা মাসেল তোমার পুরো টোন আছে। কিন্তু ডিপ স্লিপে তোমার হাতটা ছেড়ে দিলে ধপ করে পড়ে যাবে, কারণ তোমার মাসেল টোনটাই চলে গেছে। তো আমি যখন ঘুমোচ্ছি তখন আস্তে আস্তে মাংসপেশিগুলো শিথিল হয়ে হাওয়াটা যে নাক দিয়ে মুখ দিয়ে লাংসে যাচ্ছে, এখানে কোথাটা বাধা পাচ্ছে। সেই বাধা পাওয়া থেকেই আওয়াজটা হচ্ছে, ভর করে আওয়াজ হচ্ছে। এইবার মাঝে মধ্যে এটা এমন জায়গায় যায় যেটা একদম বন্ধ হয়ে যায়, একদম স্টপ হয়ে গেল, মানে একটু হাওয়া যাচ্ছে না। তো শরীরে যদি হাওয়া না যায় তাহলে তো তার মরে যাওয়ার কথা, তো তার মরছে না কেন? তার কারণ ব্রেন বুঝতে পারে যে বডি কিন্তু অক্সিজেন পাচ্ছে না। ব্রেন তখন তাকে জাগিয়ে দেয় না, ডিপ স্লিপ থেকে আবার লাইট স্লিপে ফিরিয়ে আনে। তখন সে একটা ওরা শ্বাস নিয়ে আবার নাক ডাকতে শুরু করে। এইবার এই যে অক্সিজেনটা টেম্পোরারি যাচ্ছে না, এটা যখন আরও ঘন ঘন হতে শুরু করে, তখন কিন্তু ব্রেনের ওপর একটা অদ্ভুত এফেক্ট পড়তে শুরু করে। তখন তারা এক তো হচ্ছে সোশ্যাল, তার কারণ ডিপ স্লিপ হচ্ছে না, মানে তাই ঘুমোচ্ছে না, মানে দেখে মনে হচ্ছে সে ঘুমোচ্ছে নাক ডাকিয়ে, কিন্তু আসলে কিন্তু তার ঘুমোচ্ছে না, রাতের পর রাত জেগে থাকে। সুতরাং সে সারাদিন ঘুমোয়, সেখানে ঘুমিয়ে পড়ছে, সেখানে ঘুমিয়ে পড়ছে, সে ইরিটেটেড হয়ে যাচ্ছে, লোকের ওপর, বাড়ির লোকের ওপর, মেয়ের ওপর, বউয়ের ওপর খ্যাচখ্যাচ করছে। সে গাড়ি চালাতে চালাতে ঘুমিয়ে পড়ছে। লং ডিস্টেন্স লরি ড্রাইভাররা অ্যাক্সিডেন্ট করছে, গাড়ি উড়ে চলে যাচ্ছে ব্রিজ থেকে বাইরে, সে জানতেও পারছে না, কয়েক মিনিটের জন্য তার চলে যাচ্ছে। তাই তখন এটা ডেঞ্জারাস হয়ে যায়। এবার শরীরের যে ব্রেনে যে অক্সিজেন যাচ্ছে না, এটা শরীরের ওপর নানা রকম এফেক্ট পড়ে। হার্ট অ্যাটাকের চান্স 6 থেকে 8 গুণ বেড়ে যায়, স্ট্রোকের চান্স 6 থেকে 8 গুণ বেড়ে যায়, ডায়াবেটিস, ব্লাড প্রেশার কি এফেক্ট করে না, মানে রিসেন্টলি বলছে তো মানে রেকারেন্ট অ্যাবর্শনও নাকি কজ করে। মানে এই ব্যাপারটা আমরা পুরোটা যে জানি তা নয়, তবে ওই সামাজিক সমস্যা হোক কি রিয়েলি এটা যদি অসুখ হোক না কেন, সেটা রেয়ার। আবার বলে দিই, মানে বেশিরভাগ নাক ডাকাই হচ্ছে সিম্পল নাক ডাকা, যেটা সামাজিক সমস্যা, সাথে লোক ঘুমোতে পারছে না। আর কিছু ক্ষেত্রে এটা কিন্তু এটা অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া, মানে অবস্ট্রাকশন মানে হচ্ছে বাধা পড়ছে স্লিপ ঘুমের মধ্যে, অ্যাপনিয়া মানে হচ্ছে শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, তখন কিন্তু এটা ট্রিটমেন্ট অ্যাবসলিউটলি দরকার। তো এর জন্য কি স্যার কোনো রকম ভাবে সার্জারির পথে যাওয়া যাবে? বা দেখো, এইটা না, মানে কমনেস্ট হচ্ছে যদি শুরু হয় তাহলে ওয়েট লস এবং ডেইলি হাঁটা এবং ডায়েট তাতে কাজ দেয়। এটাতে যদি কাজ না হয় তখন আমাদের দেখতে হবে কোথা থেকে নাকটা ডাকছে।
এটার গোল্ড স্ট্যান্ডার্ড ট্রিটমেন্ট হচ্ছে এটা সিপ্যাপ বলে একটা মেশিন, নাকের মধ্যে এই নলটা লাগিয়ে ঘুমোতে হয়, তাতে বেশ ভালোই কাজ দেয়। কিন্তু অনেকে ওটা নিতে পারে না, তখন অপারেশনের কথা আসে।